प्रोटीन कौरान बिलानी गैसेस बेबादी नंखाय खोथाखौ लानानै फोसावनो नाङामोन होन्ना गोख्रों रावजों सोंखारियो आरो इयुनावबो बेबादी नंखाय बाथ्राखौ दा फोसावथों होन्नानैबो बुंथिबावो एम एस ब्रह्म एन्टारप्राइजनि बिगोमा जगदीश चन्द्र ब्रह्मआ। कि कब माने इयात जेतु उपप्रसार जेतु सोलाइसे आमार मोर उपरत बा ब्रह्म एन्टारप्राइजर उपरत बा अथवा शिक्षा बिटिआर शिक्षा संचालक जगदीश चन्द्र ब्रह्मर उपरत जेतु कमिशनर अंक बा अथवा विभिन्न माने उपप्रसार सोलाइसे यह सम्पूर्णरूपे मिसा कथा और जेतु डायरेक्टर अफिसर परा जेतु ब्रह्म एन्टारप्राइजर फार्म रेजिस्ट्रेशनर ऊपरत जेतु जेतु बदनाम करिसे या माने लज्जाजनक मानुहे परिचयसे ना सवा ना हेतु आमी गम नाबाउ यात परिचयले आपनलगे निश्चय गम पाबो ए कागजत कि लिखिसे यात आपनलगे भिडिओ बा जुरेति आपनलगे धुनियाके साबा पारिबो ए डकुमेंट्स तो माने विभिन्न सप्लायारे बा विभिन्न मेडियात बा न्यूजत जेतु अपप्रचार चलाइछे एया बोले माने कि बेले कय अर्डर लेटर बोली माने उल्लेख करिछे आरो विभिन्न सप्लायार बा न्यूजत माने उत्थापित करिछे जे ब्रह्म एन्टारप्राइजआव सम्पूर्ण बिटेडित यूनिफर्म बा स्पोर्ट्स माने सम्पूर्णरूपे काम करा हल मिथ्या कथा आपनलगे जदि बिचारे तदंत लोक सम्पूर्ण जदि गणेश ब्रह्म जदि काम पाइछे এতিয়া মই হেতিয়ে আপোনালোকক মানে বুজাবলৈ বিচাৰিছোঁ ইয়াক কোনো মধ্যে মানে সেইটো মানে অৰ্ডাৰ লেটাৰ নহয় ইয়াত আপোনালোকে চাব পাৰিব মই প্ৰয়োজন হয় মই পঢ়ি শুনাই দি আছোঁ আপোনালোকে শুনক গভৰ্ণমেণ্ট অফ আসাম অফিচ অফ দ্য ডাইৰেক্টৰ অফ এডুকেশ্যন বি টি চি কোকৰাঝাৰ এই হ'ল ৰেফাৰেঞ্চ নম্বৰ হয় নং ডি ই বি টি চি এ চি চি টি এছ 261 ৰেজিষ্ট্ৰেশ্যন 2018/97 The following firm supplier whose particulars given below is hereby a supplier contractor under Department of Education BTC Kokrajhar within BTR area for year 2022-23 apnalok eto sob mor 1 august hol BTD area r karone mor ei documents ba registration or firm or mane date hol 2024 loke The registration is provisional and subject to cancellation at any time in the event of any adverse police report unsatisfactory performance and misbehavior to the staff The registration will remain valid up to 31 March 2024 and thereafter the same will have to be renewed by submitting fresh application to the undersigned along with requested particulars yet so name of firm mane ki brahma enterprise simlaguri btr apnalage dhuniya ka apnalage sampurna ke hisab price of goods for which register ki hor babe mane register kara hoise ei register to hol supply of stationery item uniform for students sports item materials equipment रेजिस्ट्रेशन नम्बर हल हेतु इयात सिग्नेचार आछे आपनलगे साइलक तेहले आपनलगे कक हेतु अर्डर लेटर हय नेकि इयात सम्पूर्ण रूपे तन तन लिखा आछे हुइच टाइप अफ रेजिस्टार इयाक मय इयार कारणे मय क्लियरलि कब बिचारिछो एबर भुवा बातरि प्रचार कराटो बन्ध करक माने आमाक न्याय न्यायटो ठिक तेनेक आमार जेतु बदनाम करिछे ইয়ার কারণে আমাক মানে ন্যায়টো লাগে আর হয় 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 মই আপনার দেখাই দিবা বারো ইয়া হল
আপনার অসম সর্বশিক্ষা অভিযান মিশন, হ্যাঁ, ইয়া গাইডলাইন হয়, এটা আপনার 2022-র মানে ইয়াত সম্পূর্ণরে আপনার চাব পড়ব। 6 নম্বরত মানে আন্ডারলাইন দি দিছো, ইয়াত লিখা আছে, গোটে মই নপরু, ইয়াত ইনভাইটেশন ফর কোটেশন ডেট অনলি ফার্ম রেজিস্টার আন্ডার কেন পার্টিসিপেট, ঠিক তেনেকা মানে কেন পার্টিসিপেট বলে উল্লেখ করেছে। ইয়াত আমার ফার্ম রেজিস্ট্রেশন ডকুমেন্টস লয় আমি যিকোনো সাপ্লাই বা ইউনিফর্ম যিকোনো যোগানোর ক্ষেত্র আমি মানে সেই পার্টিসিপেট করিবা পারু। ঠিক তেনেকুৱাই আমি স্কুলের কোটেশন বা ডকুমেন্টস বোৰ জমা দি ঠিক তেনেকুৱা আমার কর্মকর্তা কেটা ফিল্ডত গৈ এসএমসিক লগ ধরি কিনে ধুনকে বুঝাই ভাল কোয়ালিটি দি কিনে মানে অর্ডার উঠাইছে। আর সকল কাম তো আমি পোৱা নাই, সেটা মিছা কথা, গোটে কাম পোৱাটো ইয়াত যেনেবা বহুত বিভিন্ন সাপ্লায়ার আছে, বহুত সাপ্লায়ারে বহুত কাম উঠাইছে, ইয়ার মাজত চিৰাং এন্টারপ্রাইজ আর বিভিন্ন বিভিন্ন সাপ্লায়ার আছে। ইয়াত মাস্টার হেড স্যার সকলে বা এসএমসিয়ে আজি ডেটত গাইডলাইন সহকারে ডকুমেন্টস বিচারিছে। ইয়ার কারণে কিছু সাপ্লায়ারে ফার্ম রেজিস্ট্রেশন ডকুমেন্টস দিবা নরার কারণে কোটেশন বা অর্ডার ক্যান্সেল হব বলে ভয়ত আমার উপর এই অভিযোগটা আনিছে, মানে ভুয়া মেসেজ। যেটো নেকি আমার ব্রহ্ম এন্টারপ্রাইজ আর জগদীশ চন্দ্র ব্রহ্মর যেটো নেকি আমার অপপ্রচার চলাইছে সেটা সম্পূর্ণরূপে ভুয়া আর এইটা কোনো যুক্তিসঙ্গত নহয়। কারণ জগদীশ ব্রহ্মর লগত আমার জগদীশ ব্রহ্মর লগত আমার কোনো সম্পর্ক নাই, আর এটা আমার যে ডকুমেন্টসর কারণে আমাক মিথ্যা অপবাদ করেছে সেটা অলরেডি কোনো অর্ডার কপি নহয়, সেটা রেজিস্ট্রেশন সার্টিফিকেট হে। আর স্কুলত গৈ যেবিলাক নেকি আমার ভুয়া প্রচার চলাইছে বা শিক্ষকক দাবি ধমকি দিয়ে আমি অর্ডার লওয়া সেটা একদম সম্পূর্ণরূপে মিছা কথা, সম্পূর্ণরূপে মিছা। আর এনেকা যাতে টুলুঙা মন্তব্য আর রবীন রায় কেতিয়াও নকরে তাক মই তীব্র ভাষার গরিহণা দিছো আর সকিয়াই দিছো, যাতে অনাগত দিনত আর তেনেকুয়া টুলুঙা মন্তব্য সি নকরে। রবীন রায় হল চিৰাং এন্টারপ্রাইজর মানে স্বত্বাধিকারী। ব্রহ্ম এন্টারপ্রাইজত আমি আমি কর্মকর্তা হওঁ, হয়। ব্রহ্ম এন্টারপ্রাইজর আমি বিভিন্ন ধরনের কাম করে আছো, আপনি চাও ইউনিফর্ম সাপ্লাই, স্পোর্টস মেটেরিয়াল সাপ্লাই, সেইটাই করে আছো। আমার অপপ্রচার চলাইছে যে আমার এখন ডকুমেন্টস মানে মেইন কথা হল ডকুমেন্টস, এই ডকুমেন্টসখনক লৈ আমাক অপপ্রচার চলাইছে। এইখন এইখন হল ফার্ম রেজিস্ট্রেশন সার্টিফিকেট হে, ব্রহ্ম এন্টারপ্রাইজর ফার্ম রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এইখন কোনো অর্ডার কপি নহয়, এনেকেই মিথ্যা অপবাদ চলাইছে। এইখন দি বলে আমি অর্ডার লই আছো আর গোটেই কাম সম্পূর্ণ কাম চিৰাং জেলা বিটিএডির সম্পূর্ণ কাম আমাক দিয়া বলে মানে মিথ্যা অভিযোগ করেছে, এটা সম্পূর্ণরূপে মিছা কথা, সম্পূর্ণরূপে মিছা কথা। আমি স্কুলত গৈছো, এসএমসিক লগ করেছো, এসএমসিক লগ করেছো, এসএমসি নিজে কৈছিল আর আপনাদের গাইডলাইনটো পড়ি চাব, গাইডলাইনত আপনাদের স্পষ্ট করে লেখা আছে যে ফার্ম রেজিস্ট্রেশন হলে হে হি ইউনিফর্ম সাপ্লায়ার করিব পারিব। আর মাস্টারবিলাকও অলরেডি বিচারিছে যে আমাক কমপ্লিট আপনার ডকুমেন্টসখিনি লাগিব, আপনার যদি ডকুমেন্টস ওকে আছে তেনেহলে আপনালোকক আমি কাম দিব পারিম, তেনেকেই কৈছিল। আর অলরেডি আমার ডকুমেন্টস চাইছিল, কিছুমানে হয়তো অর্ডার পাইছো, কিছুমান অর্ডার এতিয়ালৈকে পোৱা নাই, আর এতিয়াও আমি কোটেশন ফেলাইহে আছো। আজি 7-8 বছর ধরে কাম করে আছো আর করিয়ে থাকিম, কারণ আমি বেকার লড়া, আমি এইটুকে আমি আর আমার তেনেকুৱা ডকুমেন্টস নাই, আমার ডকুমেন্টস নথকার কারণে আমি ব্রহ্ম এন্টারপ্রাইজের লগত লগ হয়ে কাম করে আছো। হয়, অপপ্রচার চলাইছে, এইটো আমি ধিক্ষার দিছো, আর তেনেকুৱা ধরনের অপপ্রচার নচলাবলৈ আমি রবীন রায় তথা আর বিভিন্ন সাপ্লাইরক আমি মানে অনুরোধ করছি যাতে তেনেকুৱা ধরনের আর অপপ্রচার নচলায়। এক প্রকার ষড়যন্ত্র আমার নিশেষ করার একটা পরিকল্পনা, আর যে বিটিআর সরকারকও যে দোষারোপ করেছে সেটাও এক প্রকারের একেবারে মানে ভিত্তিহীন আর লাজ লগা কথা। এতিয়া আমাক ন্যায় লাগে, হয়, আমি ন্যায়হে বিচাৰিছো, ন্যায়ৰ কাষ আমি এতিয়াও লৈকে চাপা নাই, যদিও আপোনালোকৰ মাধ্যম যোগেদি চৰকাৰৰ মাধ্যমে যোগেদি আমি যদি প্ৰয়োজন হয় আমি আইনৰ মানে ব্যৱস্থা ল'বলৈ বাধ্য হ'ম।